বৃষ্টির সময় আকাশ থেকে যে বজ্রপাত হয়, সেই বজ্রপাতের মধ্যে প্রায় 300 মিলিয়ন ভোল্টেজ কারেন্ট থাকে। সেই বজ্র যখন কোনো জিনিসের উপর পড়ে তখন সেই জিনিস মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, আকাশে উড়ে চলা এরোপ্লেনের উপর যখন বজ্রপাত হয় তখন সেই প্লেনে থাকা যাত্রীদের কী অবস্থা হয়? জানার আগে এই সুন্দর ছবিটিকে যদি আপনি ভালোবাসেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। আসলে একটি এরোপ্লেন 42,000 ফুট উঁচু দিয়ে উঠতে পারে, কিন্তু তা সত্ত্বেও অনেক সময় এরোপ্লেনের উপর বজ্রপাত হয়। কিন্তু এরোপ্লেনের বাইরের অংশ অ্যালুমিনিয়াম ধাতু দিয়ে তৈরি হওয়ার কারণে বজ্রবিদ্যুৎ প্লেনের উপরে অংশের চারিদিকে ছড়িয়ে পড়ে, তাই যাত্রীদের কিছুই হয় না।